নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের বিদেশ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টক বমিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাঠে, এলেন যেন জোড়া দ্বীপের মাঠে। ধু ধু করে যেদিক পানে যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেছ, ভাবছো এলেন কোথা। আমি বলি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, চোর কাটাতে মাঠ রয়েছে থেকে, মাঝখানিতে পদ গিয়েছে দেখে, গরু বাছুর নেই কো কোনোখানেও। সন্ধে হতেই গেছে গায়ের ব্যানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দীঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি হয় পালকিতে এক কড়ি ঠাকুর দেবদার স্মরণ করছো মনে, বিয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি, ভয় কেন মা কর, হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, মানে তাদের গোজা জবার ফুল। আমি বলি খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই যে দেখ আমার তরোয়াল, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচে উঠল, হারে রে রে রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মা, খুলে তোমার গায়ে দেবে কাঁটা, কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়ল কাটা, এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল ওই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চমুখে নিচ্ছ আমায় বলে, বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল, নহিলে কি দুর্দশাই হতো তাহা নহে, কত রোজ কত কি যে করে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না, আহা ঠিক যেন একটা গল্প হতো সবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোক সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার।